আজকে আমার টপিক হচ্ছে ট্রানজিস্টরে পিএনপি আর এনপিএন ট্রানজিস্টর, এটা আমরা কী করে বুঝবো বা চিনবো সেটাকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আজকের এই ভিডিও করা। ট্রানজিস্টর দু রকমের হয়, পিএনপি আর এনপিএন। তো পিএনপি হচ্ছে পজিটিভ নেগেটিভ পজিটিভ, আর এনপিএন হচ্ছে নেগেটিভ পজিটিভ নেগেটিভ। তো এই ট্রানজিস্টরকে আইডেন্টিফাই করার জন্য বা বোঝার জন্য আমাদের কী দরকার, না দুটো আলাদা আলাদা ট্রানজিস্টর দরকার বোঝানোর জন্য, একটা এনপিএন আর একটা পিএনপি। তো আমি এখানটা কী করেছি না, দুটো ট্রানজিস্টর নিয়েছি, একটা হচ্ছে BC557B এবং আরেকটা নিয়েছি AL1547B। আমি জানি না কোনটা কী ধরনের ট্রানজিস্টর। তো এটাকে পরীক্ষা করার জন্য আমি এখানে একটা দুটো ট্রানজিস্টর, একটি প্রজেক্ট বোর্ড, একটি মাল্টিমিটার ব্যবহার করছি। এবার এই প্রজেক্ট বোর্ডের মধ্যে আমি 3টি পিন দিয়ে দিলাম যাতে আমার ধরার সুবিধার্থে আমি জাস্ট এটা করলাম। তোমরা এমনিতেও টেস্ট করতে পারো, জাস্ট আমার ধরার সুবিধার্থের জন্য আমি এটা করলাম। এবার কি করবে না, ডায়োড পয়েন্টে মাল্টিমিটারটাই নিয়ে আসবে, দেখতে পাচ্ছ ডায়োড পয়েন্ট। এবার এখানটা আনার পর যে মাল্টিমিটারে দুটো তার থাকে, একটা হচ্ছে লাল আর একটা কালো। যেটা লাল সেটা হচ্ছে পজিটিভ, আর যেটা হচ্ছে কালো সেটা হচ্ছে নেগেটিভ। এবার কি করবে, প্রথম অবস্থায় যে কোনো একটা তার ধরো, আমি সাপোজ এখানটা কী করলাম না, এখানটা নেগেটিভটা ধরলাম, স্টেপ 1 যেটা দেয় 1 একটা ধরলাম, আর অপর প্রান্তে আরেকটা মাঝখানে একটা তার ধরলাম এবং অপর প্রান্তে আরেকটা তার ধরলাম। ধরার পর দেখলাম যে মাল্টিমিটারে কোনো রকম রিডিং দেখাচ্ছে কিনা, দেখলাম না। ঠিক অন্যভাবে মাঝখানের যে পয়েন্ট, ট্রানজিস্টরের মাঝখানে পয়েন্টে আমি কালো ধরলাম এবং দুই প্রান্তে টেস্ট করে দেখব কী রেজাল্ট আসে। দেখো একটা পাশে দেখাচ্ছি 810 রিডিং, আবার পজিটিভটা মাঝখানে দিলাম, এপাশে দেখাচ্ছে কত 8134। হ্যাঁ, তার মানে কি বোঝা গেল, মাঝখানের এই ট্রানজিস্টরের মাঝখানের পিনটা পজিটিভ। তাহলে স্বাভাবিকভাবেই মাঝখানের পিনটা যদি পজিটিভ হয় তাহলে অপর প্রান্ত হচ্ছে দুটোই নেগেটিভ হবে, অর্থাৎ NPN, নেগেটিভ পজিটিভ নেগেটিভ। এই ট্রানজিস্টর ছিল হচ্ছে 1547B। তাহলে আমি কি করলাম না, মাঝখানে যে পয়েন্ট সেটা আমি পজিটিভ দিলাম, অপর প্রান্ত নেগেটিভ দিলাম, রিডিং দিচ্ছে। ঠিক একইভাবে অপর প্রান্ত ধরতে হবে, কিন্তু পজিটিভটা মাঝখানে রাখতে হবে, বেস যেটাকে আমরা বলি সেই মাঝখানেই রাখতে হবে। ক্লিয়ার, দুপাশে রিডিং দিচ্ছে। তার মানে আমরা এটা কি বুঝতে পারলাম, মাঝখানটা বেস, মাঝখানে পজিটিভ কিংবা নেগেটিভ টার্মিনাল যে কোনো একটা ধরলেই হবে, দিয়ে দুই পাশে যদি রিডিং দেয় তবে আমরা বুঝবো যে হ্যাঁ এটা NPN বা PN। তাহলে এটা হচ্ছে NPN, অর্থাৎ মাঝখানে আমার পজিটিভ দিলেই দুই পাশে কি রিডিং দেখাচ্ছে, কিন্তু মাঝখানে যদি আমি নেগেটিভ দিতাম তাহলে দেখাতো না। এবার অন্য আরেকটা ট্রানজিস্টর নিয়ে টেস্ট করে দেখছি যে এইটা কী হয়ে দাঁড়ায়। এটা BC557B, এই ট্রানজিস্টর নিয়ে দেখব যে এইটা কীরকম দাঁড়ায়। আমরা জানি যে ট্রানজিস্টরে 3টে লেগ থাকে, আমরা জানি যে মাঝখানেটা হচ্ছে বেস থাকে, এবার বেসটাই ধরার দরকার। এটাকে টেস্ট করে দেখবো আমরা যে এটা PNP হয় না NPN হয়। তাহলে আমার মাঝখানে কি দরকার না, P দরকার, অর্থাৎ পজিটিভ দরকার। P মানে হচ্ছে পজিটিভ ধরে নাও। এবার মাঝখানে দিয়ে দাও, মাঝখানে দিয়ে বাকি যেটা আছে নেগেটিভ সেটা অন্য একটা প্রান্ত ধরে দেখো, কোনো রিডিং দেখাচ্ছে না। ঠিক একই রকম ট্রানজিস্টরের মাঝখানে ওই পজিটিভটা ধরে অপর প্রান্তে আবার নেগেটিভটা চার্জ করে দেখো
কোনো রকম পজিটিভ কোনো রকম রিডিং দিচ্ছে না, অতএব ওটা NPN ট্রানজিস্টর না। তার মানে বুঝতে হবে যদি ওটা NPN ট্রানজিস্টর না হয় তাহলে ওটা হবে অপরপক্ষে PNP। তাই জন্য মাঝখানে আমি পজিটিভ দিলাম, অপর দিকে দেখো নেগেটিভ দেওয়ার সঙ্গে সঙ্গে রিডিং দিচ্ছে। ঠিক একই রকমভাবে যদি অপর প্রান্তটা আমরা ধরি দেখব যে সেখানটা ওরকম রিডিং একটা পাওয়া যাবে। তার মানে তখন আমরা বুঝতে পারবো হ্যাঁ এটা অবশ্যই PNP ট্রানজিস্টর। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এই ছিল আজকে ছোট্ট ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। বন্ধুদের মধ্যে ভীষণভাবে শেয়ার করে দাও যাদের এটা বুঝতে অসুবিধা হয়। আমি এরপরে দেখা ট্রানজিস্টরের উপরে যেটা হচ্ছে ইলেকট্রো অর্থাৎ ইমিটার, বেস আর কালেক্টরের উপরে যেটা হয় কী করে আমরা বুঝবো যে কোনো ট্রানজিস্টরের উপরে ইমিটার কোনটা, কালেক্টর কোনটা আর বেস কোনটা। অবশ্যই এটা PNP অর্থাৎ মাঝখানে পজিটিভ নেগেটিভ এসছে, দুই পাশে পজিটিভ। ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।